আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে একটি কনকা ফ্রিজের কমপ্লেন আসছি। আসলে এটার কমপ্লেন ছিল যে ফ্রিজটি সাউন্ড করে। তো এখানে আমরা এসে দেখলাম যে ভোল্টেজ আছে 184 83। তো এখানে যেটা বোঝা গেল যে এর থেকে যখন ভোল্টেজ ডাউন হয় তখন কম্প্রেসার যে আমাদের এখানে আছে 220 ভোল্টের কম্প্রেসারটি সেটি সাউন্ড করে। এছাড়া দেখেন এখানে যে আমরা পাইপ বা আদার্স যেগুলো আছে এগুলো কোনো কিছুই বডির সাথে লেগে নেই। আমরা সবগুলো চেক করলাম, সব ঠিকঠাক। সুতরাং এটার মেইন প্রবলেমটা দাঁড়ালো যখন এখানে ভোল্টেজ ডাউন হয় তখন কম্প্রেসারের ভিতরে পিস্টন রোটার ঠন ঠন করে একটা সাউন্ড করে।